এটা ধরেছ, ওইখানে হাত দিলে হবে না, এইখানে হাত দিয়ে থাকতে হবে। তাহলে উঠবে কি করে? তাছাড়াই তো বলছি, একটু পরে দিচ্ছি না আর নাহলে গাছের দিকে তিনজনকে লাইন দিয়ে উঠিয়ে দিচ্ছি, একজনের হাত দিয়ে ফোন উঠে দেবো। তোমার বিশাল ভাই আর ওরা পড়ে যা। এরা পড়বে, এরা 5টার লোক আছে, তুই এরকম ভাবে না পড়ে যা, ধরতে পারছিস? প্যান্টের পকেট নেই। এই দেখ ডা তুই দেখে দেখে ভিডিওটা করবি, দেখতে পাচ্ছিস না? দেখা যাচ্ছে? হুম তাহলে একটু দূর থেকে ধর। ওই গাছের উপর থেকে ওদিকে দেখালি, ওইদিকে দেখালি। কি দেখো? চিল্লাচ্ছি। কি দেখো? ওরা ডিম দেখাবি। বন্ধ করে দে। এবার বন্ধ করে দে।